ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যুদ্ধে ২ সপ্তাহের যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে বিশ্ব নেতারা। বিশ্বের বিভিন্ন নেতা যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করায় পাকিস্তানের প্রশংসা করেছেন। চলমান যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে পাকিস্তানে কোনো প্রশংসা করেনি দেশটি। ভারতের এমন ভূমিকা সমালোচনার মুখোমুখি মোদী সরকার, যা ভারতের জন্য কূটনৈতিক পরাজয় বলছে বিরোধী দলগুলো। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, তারা যুদ্ধবিরতির সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। এটা পশ্চিম এশিয়ায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে সাহায্য করবে। যুদ্ধবিরতি, সংলাপ এবং কূটনৈতিক পদক্ষেপ এই যুদ্ধ অবসানের জন্য অপরিহার্য। এই যুদ্ধের যে ধ্বংসাত্মক রূপ দেখা গেছে সে বিষয়ে ওই বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি বলা হয়েছে, এটা বিশ্বব্যাপী তেল ও জ্বালানি সরবরাহ এবং বাণিজ্য ব্যবস্থাকে ব্যাহত করেছে। যুদ্ধবিরতিতে বাণিজ্যিক ও তেলবাহী জাহাজগুলো এবার স্বাধীনভাবে হরমুজ প্রণালী দিয়ে আসতে পারবে। পাকিস্তান যখন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে মধ্যস্থতাকারী ভূমিকা পালনের ইচ্ছা প্রকাশ করেছিল, তখন থেকে দেশের ভেতরে সমালোচনার মুখোমুখি ভারতের কেন্দ্রীয় সরকার। বিরোধী রাজনৈতিক দলগুলো এটাকে ভারতের জন্য এক জাতীয় কূটনৈতিক আঘাত বলে আখ্যায়িত করেছেন। এদিকে বিরোধী নেতাদের সঙ্গে এক বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছিলেন, ভারত দালালি করে এমন মিডম্যান হতে চায় না। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে পাকিস্তানের ভূমিকার কথা উল্লেখ না থাকলেও ভারতের বিরোধী রাজনৈতিক দল, সাংবাদিক ও বিশ্লেষকরা ভিন্ন মত পোষণ করেছেন। তাদের অনেকেই পাকিস্তানের ভূমিকার প্রশংসা করেছেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের কূটনীতির সমালোচনা করেছেন। কংগ্রেস নেতা রশিদ আলভি বলেছেন, পাকিস্তান যে ভূমিকা পালন করেছে তা আসলে ভারতের করা উচিত ছিল, কিন্তু প্রধানমন্ত্রী মোদী যখন ইসরায়েলকে পিতৃভূমি বলে আখ্যায়িত করেন, তখন তিনি যুদ্ধবিরতির কথা কিভাবে বলবেন? ভারতের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানকে বিচ্ছিন্ন করতে চেয়ে ভারতকেই একঘরে করে ফেলেছেন মোদী। তার ব্যর্থ কূটনীতির ফলস্বরূপ পাকিস্তান বিশ্বগুরু হয়ে উঠছে। তুচ্ছ চিন্তাভাবনা ও তিক্ততা দেখানোর বদলে ভারতের স্বীকার করা উচিত, যুদ্ধবিরতিতে পাকিস্তান যে ভূমিকা পালন করেছে তা নিয়ে গভীরভাবে আত্মসমীক্ষা করা উচিত। রিপোর্ট, সময়ের আলো।